আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে আমি আজকে যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে যে এই যে একটা এই যে একটা এই যে একটা এই যে দুইটা এগুলো ফ্যানগুলো আজকে সব ঠিক করতে হবে আর কি। তো ফ্যানগুলো আমি আপনাদের ঠিক করে দেখাবো, কোন ফ্যানের কী সমস্যা সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে যে অবশ্যই হানিফ ইলেকট্রিক চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করে দিয়ে থাকলে আপনাকে ধন্যবাদ, এবং পেজ ফলো করে দিবেন। ফলো করে দিয়ে থাকলে আপনাকে ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখতে থাকেন, আপনাদেরকে আমি দেখাবো যে কোন ফ্যানের কি সমস্যা। এই কয়েকটা ফ্যান আজকে ঠিক করতে হবে। প্রথমেই আগে এটা ঠিক করবো। এটা ফ্যানটা বহুত পুরাতন একটা ফ্যান। মিটারে কোনো কাজ করতেছে না, তার মানে যে কয়েলের সমস্যা। কয়েলটা খুলতে হবে। আমার মনে হয় যে ফ্যানটার বয়স আমার থেকেও বেশি। এত পুরাতন একটা ফ্যান। এই যে এই হলো কয়েল। তো কয়েলের এখানে অন্যান্য মানে অন্যান্য ফ্যানের যেভাবে আমি ঠিক করি, কয়েলের এখানটায় থাকে হলো ফিউজ। তো এটাতে ফিউজ নাই। তো এটাকে এখন দেখতে হবে যে নিচের সাইডটা, মানে ফ্যানের নিচে বডির নিচে যে এজের নিচে যে পাওয়ার ফাংশনটা থাকে, এখানে আমাকে দেখতে হবে যে এখানে এটা ফিউজ আছে কিনা। তার কারণ যে এটা হলো অনেক পুরাতন একটা ফ্যান। এই ফ্যানের সব কিছুই হলো সিস্টেম একটু আলাদা। যাক, সমস্যা নাই। আমি এটাকে এখন লাগিয়ে দিয়া আমি নিচের সাইডটা দেখি যে ফিউজটা মনে হয় নিচে দেওয়া আছে। যেহেতু এটা পুরান ফ্যান, এই ফ্যানের সিস্টেমটাও হলো আলাদা।
এখানে থাইমার ছিল, থাইমার কাটে ডাইরেক্ট করে দিছে, তো এখানে ফিউজ নাই। তো এটাকে আবার চেক করে দেখতে হবে যে আসলে সমস্যাটা কোন জায়গায়। ওকে, এখন আমি দেখলাম যে কয়েলটা আসলে ঠিক আছে। এখন আমাকে দেখতে হবে যে এই যে এর যে তারটা আছে, তারটা কি ঠিক আছে কিনা। যেহেতু কয়েল ঠিক আছে, ফ্যান ঘুরতেছে না, তার মানে যে তারটার সমস্যা থাকতে পারে। এই যে এই তারটা মানে ছুটে গেছে, ছুটে যাওয়ার কারণে ফ্যানটা ঘুরতেছে না। আর তার জন্যে আমি কয়েল খুললাম, নিচে খুললাম, তারপরেও দেখলাম যে না, এখানেও সমস্যা নাই, ওখানেও সমস্যা নাই, মূল সমস্যা হলো এখানে। তো যাই হোক, সমস্যা খুঁজে পাইছি যে সমস্যাটা আসলে কোথায়। তো এটাকে আমি পুনরায় আবার জয়েন দিয়ে দেবো। ওকে, এটাকে এখন লাগাই দেবো পুনরায় সেটিং দেওয়ার পরে ইনশাল্লাহ চেক করে দেখবো যে চলে কিনা। তো আপনারা অবশ্য দেখলেন যে সমস্যা যদি থাকে এক জায়গায়, আপনি যদি চেক করেন আরেক জায়গায়, তো চেকটা যদি ঠিকঠাক মতো হয় তাহলে ঠিক আছে। যেহেতু আমি দেখলাম কয়েল চেক করে যে কয়েল ঠিক আছে, কয়েল চেক করে দেখলাম কয়েল ঠিক আছে, তার চেক করে দেখলাম তারও ঠিক আছে। তো লাকেই যায় সমস্যা। তো এইভাবে আপনাদের নিজের ফ্যান নিজেরা আপনারা ঠিক করতে পারবেন, সমস্যা নেই। তো এখন এটাকে আমি অন করে দেখবো চলে কিনা। ফ্যানটা একটু জ্যাম আছে। ঘুরতেছে। তো দেখলেন আমি কিভাবে ফ্যান ঠিক করি। তো এইভাবে আপনারাও করতে পারবেন। ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, পেজ ফলো করে দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।